টু মাই চ্যানেল কুক লাইক সোনিয়া। আজকে আমি বানাবো কান্ট্রি চিকেন কারি, মানে দেশি মুরগির ঝোল। দেশি মুরগির ঝোল গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে। চলো ইনগ্রেডিয়েন্টসগুলো দেখে নিই কী কী লাগবে আমাদের দেশি মুরগির ঝোল বানাবার জন্য। আজকে বানাবো দেশি মুরগির ঝোল। দেশি মুরগি মানে কান্ট্রি চিকেন। এখানে অ্যারাউন্ড 300 গ্রামস অফ কান্ট্রি চিকেন নেওয়া হয়েছে, যেটা দেশি মুরগি। এখানে আমি একটা নিয়েছি পেস্ট, যেটা আমি অ্যারাউন্ড 6 ক্লোভস অফ রসুন, 1/2 ইঞ্চ অফ জিঞ্জার অ্যান্ড 1/2 অনিয়ন, 3টে কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা বানিয়েছি। এখানে আছে 4টা ক্লোভস। এটা জাস্ট আমি যখন চিকেনটা দেবো তার সাথে এটাও দেবো, খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখানে কাঁচা লঙ্কা, লাল লঙ্কা কুচি করে রাখা হয়েছে, কাশ্মীরি লঙ্কা, সল্ট, এটাতে আছে 1/4 টেবিল স্পুন অফ জিরে পাউডার, হলুদ, গরম মশলা, টমেটো স্লাইস করা 1/2 টমেটো, এখানে আছে 1.5 অনিয়ন মিডিয়াম সাইজ, আর ছোট্ট ছোট্ট 4টা আলু নেওয়া হয়েছে। চিকেনে আলু দিলে খুব সুন্দর হয় খেতে। চলো আমরা রান্নাটা স্টার্ট করি, দেখো কেমন হয়। প্রথমে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে আমি সর্ষের তেল দেবো। সর্ষের তেলে রান্নাটা করব। জাস্ট এইটুকু। তেলটা গরম হলে আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ছেড়ে দিই। ভালো করে লাল করে ভেজে তুলে নেব। ভাজা আলুগুলো তুলে নিলাম। এরপর কড়াইয়ে একটা তেজপাতা দেব, তারপরে পেঁয়াজগুলো ছেড়ে দেবো। এখানে 1.5 পেঁয়াজ দেওয়া আছে, মিডিয়াম সাইজে পেঁয়াজ নেওয়া হয়েছে। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হলে বাকি মশলাগুলো দেব। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হয়ে গেছে, এরপরে প্রথমে রসুনটা দেব, তারপরে লঙ্কাটা দেব। এটাও একটু ভাজা হয়ে গেলে তারপরে পেস্টটা দেব। এরপরে এই পেস্টটা, ঝালটা সম্পূর্ণ নিজের উপর ডিপেন্ড করে দিও। যতটা ঝাল খেতে পারো ততটাই দেবে। আমি এই কাঁচা লঙ্কা পিসেসগুলো দিয়েছি, এটাও অপশনাল, তুমি দিতেও পারো নাও দিতে পারো। এরপরে এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে চিকেনের টুকরোগুলো দেব। এরপর চিকেনগুলো এক এক করে দিয়ে দিই। এরপরে চিকেনটা ভালো করে এটার সাথে মিলিয়ে দেব। পুরো মশলাটা যেন ভালো করে প্রত্যেকটা পিসেসের সাথে লেগে যায়। এরপর এর মধ্যে বাকি মশলাগুলো দেব। যেমন এখানে প্রথমেই দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, তারপরে দিচ্ছি জিরে, তারপরে হলুদ, তারপরে আন্দাজ করে লবণ। এর উপরে দেবো টমেটোগুলো। এরপরে পুরো জিনিসটাই ভালো করে মিলিয়ে নেব। আলুটা এখন দেবো না, আলুটা পরে দেবো। আলুটা দেবো একটু শেষের দিকে, তা নাহলে আলুটা গলে যাবে, কারণ দেশি মুরগি একটু টাইম নেয় সেদ্ধ হতে। এটা ভালো করে মিলিয়ে নিতে হবে। চিকেনটা যতক্ষণ হচ্ছে এটা একটু টাইম নেবে হতে। এটা এবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে লো ফ্লেমে করে একটু মশলাটার সাথে যাতে ভালো করে মিলিয়ে যায় তার জন্য ওয়েট করব। সুন্দর কষানো হয়ে গেছে। এটা অ্যারাউন্ড আমি 10 মিনিটস এটাকে ঢাকা দিয়ে রেখে হালকা করে কষেছি।
এটাকে মাঝে মধ্যেই ঢাকাটা খুলে জাস্ট এইভাবে দেখে নিতে হবে। এরপর দেখো তেলগুলো ছেড়ে দিয়েছে। তেল ছাড়া হয়ে গেলে তখন এর মধ্যে আলুগুলো দিয়ে দিও। আলুটা দিয়ে আরেকবার নেড়ে চেড়ে এরটার উপর এর মধ্যে জল দিয়ে দেবে। এরপর এতে আন্দাজ করে জল দিয়ে দিও, একটু বেশি করে দিও কারণ এটা সেদ্ধ হবে, সেদ্ধ হলে ঝোলটা একটু কমে যাবে। এরপর এটাকে ঢাকা দিয়ে অ্যারাউন্ড 15 to 20 মিনিটস এটা কড়াইয়ে সেদ্ধ করতে দিতে হবে। তোমরা চাইলে প্রেসার কুকারেও দিতে পারো। প্রেসার কুকারে যেমন হুইসেল দাও, যেমন কেউ 3টে দেয় কেউ 4টা দেয়, সেভাবে দিতে পারো। বাট আমি প্রেফার করি এটা কড়াইয়ে রান্না করতে। এটা কড়াইয়ে এখন সেদ্ধ হবে, আমি ঢাকা দিয়ে দেব। আর মাঝে মধ্যেই একবার ঢাকাটা খুলে চেক করব। আর অ্যারাউন্ড 20 মিনিটস এটা সেদ্ধ হবে। রান্নাটা প্রায় হয়ে এসছে, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে আমি একটা সার্ভিং বলে ট্রান্সফার করে নেব এবং ধনেপাতা দিয়ে গার্নিশ করে নেব। ঝোলটা তোমরা এরকমই রাখতে পারো বা এর থেকেও বেশি রাখতে পারো, সেটা নিজেদের উপর। বাট অ্যাকর্ডিং টু মি ইটস পারফেক্ট, একদম গাঢ় ঠিক আছে। এরপর ফ্লেমটা বন্ধ করে নিই। এরপরে গরম মশলার পাউডারটা দিয়ে দিই। গরম মশলা পাউডারটা দিয়ে একবার একটু নাড়িয়ে নাও, ভালো করে মিলিয়ে নাও। বাঙালি স্টাইলে দেশি মুরগির পাতলা ঝোল রেডি। তোমরা এটা গরম গরম ভাতের সাথে খেয়েও ভীষণ ভালো লাগবে। রান্না করে জানিও কেমন হয়েছে কমেন্টসে।